আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে পিউরেট যে ওয়াটার পিউরিফায়ার, এটা কিভাবে পার্ট বাই পার্ট আপনি অ্যাসেম্বল করবেন। এবং পার্ট বাই পার্ট অ্যাসেম্বল করা লাগে না এটা কেনার সময়, কারণ এটা কেনার সময় শুধুমাত্র এই দুই পার্টটাই থাকে। এই দুই পার্ট থাকে, একটার উপরে একটা বসিয়ে দিলেই হয়ে যায়। তো এই বসানোর ক্ষেত্রে একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে এই যে এখানে একটা হোল আছে। এই ছিদ্র বরাবর একটা পাইপ বসানো লাগে। এই যে এই পাইপটা বসানো লাগে। এই পাইপ দিয়ে মূলত উপরের চেম্বার থেকে পানিটা নিচের চেম্বারে যায়। তো এই যে ছিদ্রটা, এই ছিদ্র বরাবর এই পাইপটা বসিয়ে দিতে হবে। এটা খুব সাবধানে করতে হবে। এটা বসিয়ে দিলেই মূলত আপনার পিউরেটটা সেট আপ হয়ে যাবে। তো এটা কোনো ব্যাপারই না। এখানে আছে একটা মাইক্রোফাইবার ফিল্টার। এটা হচ্ছে প্রথম ধাপে আপনার পানির ময়লাটা এটা ছেঁকে নেবে। এরপরে আছে ক্যাপটাও খুব ইজিলি রিমুভ করা যায়। এখানে দেখতেছেন একটা কালো রঙের একটা কার্বন আছে। এখানে হয় দ্বিতীয় স্তরের ছাঁকনি। এখানে ময়লাগুলো চুষে নেয়। যত পানিতে যত ময়লা আবর্জনা থাকে, আয়রন থাকে, সবগুলো এই কার্বনটা শুষে নেয়। পরিষ্কার করার সময় কখনো কোনো পিউরেট থেকে সাজেস্ট করেছে লেবু, ডিটারজেন্ট বা কোনো শক্ত কিছুতে এটাকে ঘষতে নিষেধ করেছে। এটা জাস্ট হালকাভাবে পানিতে ধুয়ে ফেললে এটা পরিষ্কার করার জন্য আর একটা কিট রয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা পরিষ্কার করার জন্য পিউরেট থেকে একটা কিট দিয়ে দেয়। এই যে এটার ভিতরে পানি ভরে, আমি আবার এটা খুলে দেখাই। এই যে এটার ভিতরে পানি ভরে এটাকে এই যে নবটা, এই যে ছিদ্রটা, এই ছিদ্র বরাবর এটা সেট করতে হবে। এই ছিদ্র বরাবর এটা সেট করে এটা যখন এটা উল্টো করে আপনি এইভাবে চাপ দিবেন, এটাকে পাম্প করবেন। এই পানির ফোর্সে এর ভিতর থেকে ময়লা পানিগুলো বের হয়ে যাবে। এইভাবে এটা পরিষ্কার করতে হবে। তো এটা নিয়ে আমি আবার ভিডিও দেবো, আজকে ভিডিওটা বেশি লম্বা করব না। তো এই গেল আমাদের দ্বিতীয় ফিল্টারটা। এখান থেকে দ্বিতীয় ধাপে পানিটা পরিষ্কার হয়। এবার আসে আমরা থার্ড স্টেজে। এটা খোলার নিয়ম হচ্ছে, এখানে একটা সুইচ আছে। এই সুইচটা চেপে ধরে আপনি টান দিবেন, এটা খুব সুন্দরভাবে খুলে আসবে। এখানে দেখা যাচ্ছে সাদা হয়ে আছে। এই সাদা মানে হচ্ছে এটা আমাদের এখন নিরাপদ। এটা যখন আমরা এখানে নির্দেশনাগুলো দেওয়া আছে, যখন ম্যাক্সিমাম লাল হয়ে যাবে তখন এটা আপনি নতুন একটা কিনে রাখবেন। আর যখন কমপ্লিটলি এটা লাল হয়ে যাবে তখন এটাকে আপনার খুলে এটা নতুন আর একটা লাগাতে হবে। তো কীভাবে এটা আপনি খুলবেন? এটা খোলার জন্য এটাও কোনো সিম্পল একটা ব্যাপার। এটা জাস্ট এখানে চাপ দিয়ে লাগানো রয়েছে। এটা আলতোভাবে আপনি সোজা বরাবর আপনি টান দিবেন, একটু নড়াচড়া করে, খুব আস্তে ধীরে এটা করতে হবে। এই যে এখানে হয় তৃতীয় স্তরে। এটার কাজ হচ্ছে পানিতে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে, রোগ জীবাণু থাকে, সেগুলোকে এটা নষ্ট করে দেয়। তো এটাকে ব্যাটারি বলে। যখন এটার একটা বিশেষত্ব হচ্ছে, এটার কার্যক্ষমতা যখন নষ্ট হয়ে যায় তখন এটা নিজেই এখান থেকে পানি ফিল্টার করা বন্ধ করে দেয়, যেন এর ভিতর থেকে পানি ফিল্টার না হয়ে আমাদের খাওয়ার উপযোগী হয়ে না আসে। তো এটা যদি না বন্ধ হতো অটোমেটিক, তাহলে দেখা যাচ্ছে এটার ক্রিয়া নষ্ট হয়ে গেছে, এটা জাম কিল করতে পারছে না, অথচ দূষিত পানিটা আমাদের এখানে চলে আসছে এবং আমরা সেটাই পান করব। তো সেটা যেন না হয় তার জন্য এখানে অটোমেটিক পানির ফ্লোটা বন্ধ করার একটা সিস্টেম রয়েছে। মনে রাখার ব্যাপার হচ্ছে, আমাদের এটা যদি আমরা পরিষ্কার করতে যাব, পরিষ্কার করার সময় কখনোই এটা ভেজানো যাবে না। এটা হচ্ছে এটা পানির স্পর্শ ছাড়া থাকে, এটা বাইরে থেকে কখনোই ভেজানো যাবে না, এটা মাথায় রাখতে হবে। এরপরে ফাইনাল স্টেজ, এটা হচ্ছে ফোর্থ স্টেজ। এখানে যে GKK বলে, জাম কিলার কিট, GKK এই নামে রয়েছে আমাদের। মূলত এটা হচ্ছে 1500 লিটার, 1500 লিটার পানি এটা ছাঁকতে পারে। 1500 লিটার পানি ছাঁকার পর এটা চেঞ্জ করতে হবে। 1500 লিটার পরে এটাকে আমাদের চেঞ্জ করতে হবে। তো এটা চেঞ্জ করার সিস্টেমটা উপর এখানে একটা লক আছে, এই লকটা আমাদেরকে খুলতে হবে। এই যে বাম দিকে মোড়া দিলে এটাও এক প্যাচের একটা লক।
এই যে আপনি বাম দিকে মোড়া দিলে এটা অটোমেটিক খুলে বের হয়ে আসবে, তখন আপনি এই পার্টটা আলাদা করতে হবে। এই যে জাম কিলার কিট, এটাও খোলার জন্য এখানে নির্দেশনা আছে। এটা রিমুভ করার জন্য এখানে লেখা রয়েছে রিমুভ, আমরা দেখতে পাচ্ছি রিমুভ লেখা রয়েছে, এবং এই দিকে তীর চিহ্ন, মানে আমাদেরকে এই দিকে ঘোরাতে হবে। এই দিকে ঘোরালে এই যে এটা খুলে যাবে, তখন আপনি এটাকে জাস্ট টান দিয়ে উঠে আনবেন। এই হচ্ছে আমাদের জাম কিলার কিট। এই কিটটা আমাদের 1200 টাকা দাম। তো এইটা হচ্ছে আমাদের ফাইনাল স্টেজে পানি ক্লিয়ার করে। এর ভিতরে যে আমাদের এই নল দিয়ে যে পানিটা উপরের চেম্বার থেকে আসবে, ওই পানিটা এটা পরিশোধন হয়। এটাতে হচ্ছে পানিতে যদি কোনো গন্ধ থাকে, দুর্গন্ধ সেটা দূর করে দেয়, পানির স্বাদের মানটা ঠিক করে এই পানিটা এই উপর দিয়ে বের হয়ে আমাদের এই চেম্বারে জমা হয়। তো এই ছিল আমাদের পিউরেট যে ওয়াটার পিউরিফায়ার, এটা পার্ট বাই পার্ট কীভাবে খুলতে হয়, কীভাবে মেনটেন করতে হয়। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাকে দেখাবো যে এই জিনিসগুলো কীভাবে আপনি পার্ট বাই পার্ট লাগিয়ে আবার এটা অ্যাসেম্বল করে এটা কার্য উপযোগী করে ফেলবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।